এই ভালো হয়ে যাবো চোখ ভালো হতে পয়সা লাগে না লাগলে আমি দিব হচ্ছে যে বলা খালি ঘুমায় পয়খানা ঘুমায় ঘুমায় খালি ঘুমায় এর ভিতরে বিরম করে হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। সো গাইস, আজকে আমরা যাচ্ছি খুলনা অ্যান্ড আমরা বলতে আমি আমাদের গ্রুপের টিম মেম্বাররা যাচ্ছি খুলনা। তো ফার্স্ট টাইম আমি খুলনা যাচ্ছি বাইকে করে, তো এটা আমার নিউ একটা এক্সপিরিয়েন্স বলতে পারেন। তো আজকে আমার সাথে কে কে যাচ্ছেন সেটা তো আপনারা একটু পরেই জানতে পারবেন, বাট আমি এখন যাচ্ছি মোহাম্মদপুর, বিকজ মোহাম্মদপুর হয়ে আমরা যাব খুলনা। তো এখন বাজে প্রায় 6:45 মতো, তো সন্ধ্যা 6:45 মতো বাজে। তো আমি এখন রওনা দিয়ে দিব মোহাম্মদপুরের উদ্দেশ্যে। তো আজকে আমার সাথে কে কে যাচ্ছে সেটা তো আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবেন। তো গাইস চলুন মোহাম্মদপুর যাওয়া যাক। তো গাইজ আমরা এখন যাচ্ছি মাওয়া অ্যান্ড এখন আছি আমরা নাবেদের বাসায়। তো আমাদের সাথে আছে ফাহিম ভাই, মানজিয়া আপু। হ্যাঁ আমি ফাহিম ভাই ও মানজিয়া না আমি দেখালাম আর কি, এই যে নাবেদ আছে এখানে। তো আমরা এই কজন যাচ্ছি না, আমাদের সাথে আরও কয়েকজন যাবে। তো তারা এখন আসে না, একটু পর আসবে। তো আমি আজকে যাব এক ভাইয়ের পিছনে, তাকে না স্ক্রিপ্ট লেখা লাগে না, আমরা ভাই ইউনিক, আমাদের না বললি আমরা এমনি পারি। স্ক্রিপ্ট ছাড়া ব্লগ হয়, আমরা বোঝো না, মানে এক সপ্তাহ লাগে এক ভিডিও বানাই না, আমরা মাথা যা আসে সেগুলো নিয়ে ভিডিও বানাই। তো যাই হোক, আমরা এখন যাবো মাওয়া গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। কি বলো ভাই? মাওয়া ফেরিঘাট গিয়ে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। গাইজ আমরা এখন চলে আসছি মাওয়াতে। তো প্রায় 1 ঘন্টার মতো লাগছে এখানে আসতে। তো এখন বাজে প্রায় 12:30 অ্যান্ড একটা মজার বিষয় আপনাকে দেখাচ্ছি, যে সেটা হচ্ছে যে এই যে পিছনে রেস্টুরেন্টের মাঝখানে, আই মিন হোটেলের মাঝখানে সজল বাইক ঢুকিয়ে দিয়েছে। তো এখানে ফাহিম ভাই ব্লগ করছে। তো আমরা এখানে অনেকক্ষণ এখানে থাকবো, খাওয়া দাওয়া করবো, রেস্ট নিবো, তারপর আমরা খুলনার উদ্দেশ্যে রওনা হবো। আর একটা সবচেয়ে স্যাড নিউজ হচ্ছে যে খালি ঘুমায় পয়খানা ঘুমায় ঘুমায় খালি ঘুমায় এর ভিতরে বিরম করে এটা আমি বলতে নিয়েছিলাম, বাট ওনারা বলে দিয়েছে, দেখ বলা লাগবে না। তো এখন আমরা একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। তো চলুন। তো এখানে সব মাছ মুরগি সব এখানে রাখা আছে এন্ড দেখতে পাচ্ছেন এখানে সব আইটেমের ভর্তা এন্ড এখানে সালাদ রাখা আছে। তো এটা হচ্ছে আঞ্জুমান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো আরে ভাই আরেকদিন জানো কি হইছে এর সাথে লেটস প্লে কি এনে দিছি এক ভাই করছে আমি সাদিয়া খুলনা আসো তুমি পানিতে চুবাবো। আরে খুলনা পানি চুবাবো? হ্যাঁ কেন কি তুই খুলনাতে সাদিয়ারে খুশি দিছিস? হ্যাঁ গাইস কুমিল্লা ব্লগে নিয়ে কিন্তু ওরে নিয়ে অনেক পেজে ট্রোল বেরিয়েছে। সো এই ট্রোল যদি আবার ঘুমের ভিতরে যাওয়া লাগে, সাদিয়া আমি তোমাকে ভালোবাসি। তো সাদিয়ার দিন শেষ। নাবিলা আল্লাহ কত নাবিলা যে ব্লগগুলো দেখতেছে, কত সাদিয়া আইলো গেল তুই রাবিনা আবার আইলো। আরে রে কি ফ্যান্টাস্টিক ওয়েদার। A few moments later. তো খাওয়া দাওয়ার প্রিপারেশন চলছে। পিছনে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে অলরেডি খাবার দেওয়া হয়েছে, বাট আরও খাবার বাকি আছে যেগুলো আমরা অর্ডার করেছি। তো একটু পর আমরা খাবো অ্যান্ড সত্যি কথা বলতে প্রচুর খিদা লাগছে। এখানেও ফাহিমের ব্লগ চলছে। তো একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। তো এদিক থেকে অনেক ভালো ভিউ দেখা যায়, ওই যে এখানে একটা ফেরি আছে আর এখানে আমাদের কিউট মানজিয়া আপু আছে। আর এখানে তো সজল আছেই, সারাদিন স্টোরি নিয়ে ব্যস্ত। দেখুন
আর ওর সবচেয়ে খারাপ অভ্যাস হচ্ছে মানুষকে ইনস্টাগ্রামে ফলো করে না, কিন্তু মানুষের স্টোরি দেখে। এই জিনিসটা খুব খারাপ ভাইয়া। এই, তুমি এইসব কাজ করে বেড়াও। তুমি ইনস্টাগ্রামে ফলো করো ঠিক আছে, আবার আনফলো করে দাও কেন? আর তুমি তো ফলো ব্যাকই করো না, আমি তো আনফলো করে দেবো না। না কেন তুমি আনফলো? সজল বলো তো ভাইয়া, আজকে ওয়েদারটা কেমন? কি ফ্যান্টাস্টিক ওয়েদার। সো গাইস, আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে তোমার চুলে কে কে চা খেলাম। ক্রিম লেগে আছে, তুমি আবার আমরা খাওয়া দাওয়া শেষ করে এটা কোনো ব্যাপার না, হতেই পারে। আচ্ছা যাই হোক, এগুলা ব্যাপার না, মানে এগুলাই ব্যাপার। আর শোনো, যাই হোক, গ্রামের প্লাবনের সাথে কথা বলে টাইম নষ্ট করার কোনো মারি হয় না। তো আমরা চাটা খেলাম। গ্রামের পোলাবেন কেটে এটা তো বুঝতেছি। আরে ভাই, এত কথা গেল বলে এই গ্রামের প্লাবন। তুমি কেক টেক মাথায় মাই খাটাইগা খাও, ওইগুলো বলো না কেন? আচ্ছা বাদ দাও, আমার হাতে কেক লেগে আছে। তো আমাদেরকে আরো 180 কিলোমিটার একটা 4B চালাস তোর একটা গ্রামের পোলাবে। গ্রামের প্লাবনটা যৌতুক হিসেবে 4B বেশি নাই। আমার রেড কালার, এই যে রেড কালার। আমি রেড কালার 4B না, এই যে ওকে, আমার হাতে কেক লেগে আছে যার কারণে জুম করতে পারলাম না। তো আমাদের আরো 180 কিলোমিটার যেতে হবে বাইক রাইড করে। তো যার কারণে আমরা এখন রওনা দিয়ে দেবো। প্রায় 2টা বেজে গেছে। ওই যে পিছনে ফেরি দেখতে পাচ্ছেন, গ্রামের পাশে দেখতে পাচ্ছেন ফেরি আছে। তো আমরা এখন রওনা দিব। তো আপনাদের সাথে ডিরেক্ট খুলনায় গিয়ে দেখা হচ্ছে। কি বলেন ভাই, কি বলেন? আজকে বাইকে উঠো না, আজকে বাইকে উঠো। তো গাইজ, আমরা এখন আছি বাগেরহাট। তো এখন একটু আগে গোপালগঞ্জ ছিলাম, গোপালগঞ্জ পের হয়ে বাগেরহাট আসছি। তো আমরা রূপসা ব্রিজ হয়ে যাব খুলনাতে। তো আমি সত্যি কথা বলতে এর আগে কখনো বাইক দিয়ে এত দূর আসিনি, তো এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। তো দেখতে পাচ্ছেন আমরা একটা ব্রিজের উপরে আছি। এখানে সবাই একটু দাঁড়িয়ে রেস্ট নিচ্ছে। অনেকক্ষণ হলো বাইক রাইডিং করলাম। আমি না, আমাদের সাথে যারা আসছে তারা। অ্যান্ড আমি এই যে পিছনে যে বাইকটা দেখতে পাচ্ছেন, আমি সেটা দিয়ে আসছি। অ্যান্ড সামনে যে দুইটা বাইক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এদের বাইক। তো আপনারা হয়তো বা অনেকেই বলতে পারছেন যে আমি কেন এটা পড়ছি। এটার পরে রিজন হচ্ছে যে এইভাবে করে ঘুমাও, হ্যাঁ, তুমি ঘুমাও। এই যে আমার তুমি ঘুমাও। দেখেন আমাকে আজকে বাইক নেই বলে আমাকে আজকে এই হেলমেট ধরিয়ে দিয়েছে, ঠিক আছে? একসময় আমারও বাইক হবে ইনশাআল্লাহ। তো এইটার মেইন রিজন হচ্ছে যে এটা কোনো গ্লাস নেই, যার কারণে আমাকে এভাবে পরে আসতে হয়েছে। আর আমার কাছে কোনো রুমালও ছিল না, যার কারণে ব্যাগের ভিতরে গামছা ছিল, সেটা পরেই কাম চালিয়ে দিয়েছি। তো যাই হোক, আপনাদের সাথে ডিরেক্ট দেখা হচ্ছে খুলনাতে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে খুলনা এমএনসিজের প্র্যাকটিস গ্রাউন্ডে। অ্যান্ড শুধু আমরা না, আমাদের ডিভিশনে যারা আছে তাদের সাথে যাচ্ছি আমরা সবাই। তো এখন আমরা ঘুম থেকে উঠেছি, যার কারণে একটু কথা বলতে অসুবিধা হচ্ছে। আর মেইন প্রবলেমটা হচ্ছে যে আমি আমার চুল কেটে ফেলছি, যার কারণে ক্যামেরার সামনে আসতে একদমই লজ্জা লাগতেছিল। অ্যান্ড এই যে এই ভাই তো আছে আমাদের সাথে, সজল। এখন খুলনা প্র্যাকটিস গ্রাউন্ডে যাব, তারপর খুলনা সিটি ঘুরবো। ওকে গাইস, তো চলুন আমাদের সাথে, বিকজ ফাহিম ভাইয়ারা নিচে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ যাবত আমাদের জন্য। কি সজল, কি করো মিয়া? নাবিলার সাথে কথা বলতেছি। সাদিয়া কই? তোমার নানির অশ্লীল কথাবার্তি বাদ দাও, চলো ফাহিম ভাই এখানে স্ট্যান্ড করতেছে, চলো দেখে আসি। চলো তাহলে যাই।
করতেছে। হ্যাঁ আমরা ফুয়াদ ভাইয়ের ক্যামেরা চুরি করার ধান্দা আছে না এখন তো চুরি করার ধান্দা আছে ভাই স্ট্যান্ড করতেছে এই অবস্থা মানে নিয়ে যাই ভাইয়ের ক্যামেরাটা তো দেখতে অনেক সুন্দর সুন্দর দেখি এখন আপনারা স্টার্ট দেখেন ফুয়াদ ভাই টাইম দে ভাই, একটু টাইম দে। ফুয়াদ ভাই স্ট্যান্ড করো আরে এটা নিও না, হেলমেট নাই ভাই, হ্যাঁ হেলমেট নাই নিও না। হেলমেট ছাড়া স্ট্যান্ড করা কিন্তু ব্যান্ড তোমারে কিন্তু পুলিশের কাছে ধরা দিব দিও কিন্তু ভাই, এসব ফুটেজ ভুলেও দেওয়া যাবে না, কারণ হেলমেট নিয়ে অনেক বড় কাহিনী হয়ে গেছে। এখানে ফাহিম ভাই ব্লগ করতেছে আর এখানে ফুয়াদ ভাইয়ের ব্লগ আমি বানায় দিচ্ছি আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলের নাম হলো তানবিন ব্লগস আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন ওকে গাইস বাই তো গাইজ ফাহিম ভাইয়ের স্ট্যান্ডগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবে। অ্যান্ড এখন আমরা আসি একটা পার্কের ভিতরে, আমরা জানি না এটা কী পার্ক, বাট পার্কটা দেখতে খুবই সুন্দর, মানে অত সুন্দর না চলে দৌড়ায় না। তো আর পার্কের নামে আমরা যা যা শুনছি সবই দেখতে আইসা পড়ছি। এই পার্কের নামে আমরা অনেক কিছুই শুনছি। কি শুনছো বলে দাও। এই যে ঘোপে ঘাপে নাকি কি হয়, ওই যে ওই গাছের চিপায় ওই গাছের চিপায় থাক, এসব অশ্লীল কথাবার্তি বাদ দাও। তো আমরা এখন একটু পার্কটা ঘুরে বেড়াচ্ছি দেখি। আচ্ছা And এই আমার বিএমডব্লিউ পড়ছে, এই চাপ চাপ চাপ। এটা মার্সিডিস, এই যে মার্সিডিস চালাচ্ছে বাচ্চা কাচ্চা ছেলে পেলে, আবার বিএমডব্লিউ বাইকও চালাচ্ছে, যদিও বাংলাদেশে বিএমডব্লিউ বাইকের কোনো পারমিশন নেই। এগুলো দেখি আমাদের সন্তুষ্ট থাকতে হবে। আপনাদেরকে গাইজ আমরা এখানে একটা কুকুর দেখতে পাচ্ছি, এটা হচ্ছে জার্মানি শেপার্ড মনে হয়, দেখুন কি ডেঞ্জারাস রে বাবা। কিরে তোর কি অবস্থা? ভালো আছস? সজলের হারিয়ে যাওয়া ভাই, পার্কে যে হারিয়ে গিয়েছিল সেটা। এই আমি সাদা ওই কালা লাগে আমার ভাই বোন সম্পর্ক হই কেমন বাদি যা তোমার এই ভাইরা ভাইরা চল তোর বেলি দিল না তোর ভাই দিলে বুঝবা এসব মনো মানজিয়ার একটু আনা দরকার ছিল ওই জায়গায় এই লাভ দিব ভাই এই ভালো হয়ে যাবো চল, ভালো হয়ে পয়সা লাগে না, লাগলে আমি দিব। এই বেটা তোরে আমি কইলাম ভালো দিতে। চলো না চিপাই যায়, চিপাই আপনি কি বলছেন এসব রে আমরা দেখো দেখো পিছনে ক্যামেরা দেখাচ্ছি, চলো চলো চলো। এখানে আমরা মানে মশা উড়াই এখানে বেসিক্যালি এখানে কালো রঙের পানি এসে ঘটনা মনে করছিলাম সাদা পানি এখানে ফ্রান্সের থেকে বিভিন্ন ধরনের সাদা সাদা মশা এসে এখানে উৎপত্তি হয়েছে। দেখি ফ্রান্সের থেকে না সাদা কালো মশা না না শুধু সাদা, এই যে তোমার গেঞ্জিটার মতো সাদা। তো চলো আমরা লিয়েনের পার্ক অনেক দূর হয়ে গেছে, আমাদের ক্যামেরা দেখে মানুষ সবাই দৌড় দিচ্ছে। তো চলো আমরা এখান থেকে বের হয়ে যাই। আমরা এখন যাবো হইছে খুলনারে, আমরা যাবো এখন রয়্যালের মোড়। রয়্যালের মতো ফেমাস রয়্যালের মতো। চলো কিরোয়ালের মুখ কি ফাহিম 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 জলের কাছে ফাহিম ফাহিম সিটির জলের কাছে ফাহিম ফাহিম তুমি আমাকে ছেড়ে দিও না ফাহিম। ভাই চালু চালু ভিডিও যা করবা চালু করো, ভিডিও যা করবা চালু করো। সো গাইজ আমাদের এখন পার্ক ঘোরা শেষ। তো সজল কেমন লাগলো তোমার? অনেক বাজে, কেন? এইসব কাজ দেখতে আমার একদম ভালো লাগে না। দৌড় তোমার সাথে সবসময় এসব কথা আসলে কি বলবো, যাক বাদ দেন। তো আমরা এখন পার্কটা ঘুরলাম, মোটামুটি ভালো লেগেছে, বাট অত একটা ভালো লাগেনি, তেমন কিছুই নেই পার্কের ভিতরে, খালি গাছ আর গাছ আর কাপড়, চিপা আর চিপা গাছ আর গাছ, চিপা আর চিপা, ঝোপ ঝোপ, ঝাড় ঝাড়। তো আমরা এখন যাচ্ছি খুলনার আরেকটা বিখ্যাত জায়গায়, যেখানে নাকি অনেক কি পাওয়া যায় জানি না, বাট একটা বিখ্যাত জায়গায় যাচ্ছি। তো ফাহিম ভাইকে জিজ্ঞাসা করলাম, উনি বলে উনি নিজেও ঠিক মতো জানে না নামটা। তো দেখি কোথায় নিয়ে যায় আমাদেরকে, আমরা গুগল ম্যাপকে অনুসরণ করি। ওরে বাবা। তো গাইজ আজকের মতো আমাদের ভিডিও এখানে শেষ। তো আজকে আমরা খুলনাতে ফার্স্ট দিন, তো আগামীকালকে একটা ব্লগ আসবে, দেন আরেকটা ব্লগ করবো, টোটাল 3টা ব্লগ করবো চিন্তা করেছি। সো থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও গাইজ, আই উইল সি ইউ নেক্সট ভিডিও। সো টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।